হ্যাঁ হ্যাঁ তারপরে হ্যাঁ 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 এটা গ্রাম বাংলার জীবন জীবিকা রেডি। আচ্ছা এটা লাগা এটাকে কি বলে, এটাকে কি বলে? এটা বাতি, বাতি না? বাতি ওর লোহার মধ্যে দেন, লোহার মধ্যে ওটার মধ্যে দেন। এটা চলতেছে বুঝতেছে? হ্যাঁ হ্যাঁ এটাকে বাতি বলা হয়। তো এটা এটা লাগা আপনি কি কি তৈরি করেন, কি কি তৈরি করেন? দাও, কাশি, কুড়াল, তারপরে মনে করেন যে আরো যা যা হয়। আচ্ছা এটা এই ব্যবসাটা আপনি কতদিন ধরে করেন? 50 বছর। ওরে বাপরে বাপ, অনেক। এটা তো এক সময় এটা খুব গ্রাম বাংলায় খুব প্রচলিত ছিল। এখন এই ব্যবসা আর বেশি লোক করে না। আমি মনে এখন আর অনেক উঠে গেছে, আধুনিক প্রযুক্তি এসে এগুলা প্রায় উঠে গেছে আর কি। তে যাই হোক, আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ চান কামার। মোহাম্মদ চান কামার। ভাই চান কামার, ভাইয়ের নাম চান কামার। এখানে এটা জামালপুরেরই একটা জায়গা। ওনার কাছ থেকে আমি বেশ কিছু চাকু টাকু এগুলোও তৈরি করে নিছি। আজকে শখের বশবর্তী হয়ে ওনার সাথে একটু সাক্ষাৎকার নিলাম। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, খোদা হাফেজ।